Assalamu alaikum, dear viewers and audience. Welcome to Medicine Review and Health Related YouTube channel and Facebook page Medical Corner BD. দর্শক ভিডিওর স্ক্রিনে যে মেডিসিনটি রিভিউ দেখতে পাচ্ছেন, এই মেডিসিনটির নাম হচ্ছে তুলসী সিরাপ 100 ml এর একটি সিরাপ। এটি কফ রিলিভার অ্যালকোহল ফ্রি সিরাপ। মার্কেটিং করেছে গ্রামীণ ল্যাবরেটরিজ ইউনানি লিমিটেড এবং এতে কম্পোজিশন বা উপাদান হিসেবে রয়েছে তানকুনি ফুল সহ শুকনো পাতা 125 মিলিগ্রাম, বিহিদানা 100 মিলিগ্রাম, আসুলের সুস যষ্টিমধু 75 মিলিগ্রাম, গুলের সুর্ক 50 মিলিগ্রাম, অন্য 50 মিলিগ্রাম এবং আরও অন্যান্য উপাদানের সংমিশ্রণে প্রস্তুত করা একটি মেডিসিন। ইন্ডিকেশন বা কার্যকারিতা বা রোগ নির্দেশনা: বুকের গাঢ় কফ, সর্দিজনিত জ্বর, সর্দিজনিত মাথা ব্যথা, শুকনো কাশি, বুকের জমাট বাঁধা কফ আলগা বা পরিষ্কার করে এবং কুসকুসে কাশি উপশম করে। খাবার নিয়ম হচ্ছে প্রাপ্তবয়স্কদের জন্য 2 চামচ করে দিনে 2 থেকে 3 বার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন মাত্রা নির্ধারণ করবেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাজিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।